নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড ষষ্ঠ অধ্যায় শঙ্করের প্রতি শ্রীকৃষ্ণের বরদান, শিবনামের ব্যুৎপত্তি ও সৃষ্টি কথা। এত বলি অতঃপর সৌতি মুনিবর কহিল অপূর্ব কথা সবার গোচর। জগৎ বিধাতা যেই কৃষ্ণ মহামতি, তাহার কাহিনী যত অপূর্ব ভারতী। কৃষ্ণ কথা যেবা শোনে যেবা বলে আর, সংসারের দুঃখ কষ্ট নাহি রহে তার। জপে তপে কিবা ফল কিছু নাহি হেরি, একমাত্র হরি হন ভবের কাণ্ডারি। তাহাতে যদ্যপি ভক্তি রহে সর্বক্ষণ, জপে তপে তবে আর নাহি প্রয়োজন। যেই জন রাখে ভক্তি হরির উপরে, অন্তিমে সেজন যায় বৈকুণ্ঠ নগরে। ইহলোকে তার সম সুখী কেহ নাই, সর্বক্ষণ মুক্ত প্রাণে রহে সর্বঠাই। যমদূত নাহি যায় হরি ভক্তি পাশে, গরুরে দেখিয়া যেন ভুজঙ্গ তরাসে। দিবানিশি হরি চিন্তা করে যেই জন, তাহার অর্চনা করে যত সুরগণ। যে নাম সতত মুখে গান পঞ্চানন, যে নাম গাহিয়া শিব আনন্দিত মন। হেন নাম যে জন নালয় বদনে, তার সম পাপী নাহি এ তিন ভুবনে। নরের অধম সেই অতি দুরাচার, অন্তিমে সেজন যায় নরক মাঝার। এতএব শুনো শুনো ওহে মুনিবর, যাহার শ্রবণে হয় পবিত্র অন্তর। সংসারের সার সেই শ্রীহরি চরণ, পূজন অর্চন আর নাম সংকীর্তন। শুনিলে হরির নাম পাপের বিনাশ, অনায়াসে মহাপাপী যায় স্বর্গবাস। পরেতে শুনহ ঋষি অপূর্ব কথন, এই রূপে দেবদেবী করিয়া সৃজন। জীবের সৃজিয়া প্রভু তা সবার হাতে, নারী সব দিল কৃষ্ণ যথাযোগ্য মতে। লক্ষ্মী সরস্বতী দেন নারায়ণ করে, রহিতে আদেশ দেন বৈকুণ্ঠ নগরে। ব্রহ্মাকে সাবিত্রী দিলা শ্রীমধুসূদন, ধর্ম করে মুক্তি দেবী করিলা অর্পণ। কামদেবে অর্পিলেন রতি সুমোহন, মুরজা সুন্দরী করে কুবেরে অর্পণ। যে দেবতা হতে হইল যে দেবী উদ্ভব, প্রীতি ভরে যজ্ঞমত অর্পিলা কেশব। মহাদেবে ডাকি কৃষ্ণ কহে অনন্তর, ভগবতী লহ তুমি হে ভোলা শঙ্কর। কৃষ্ণের বচন শুনি হাসে মহেশ্বর, বিনয় বচনে কহে যুক্ত করি কর। শোনো শোনো দয়াময় আমার বচন, রমণীতে নাহি মোর কিছু প্রয়োজন। মোহিনী নারীর মূর্তি সত্য বটে হয়, সর্পসম বিষধর জানিনু নির্জয়। সাধন পথের বিঘ্ন ভক্তি বিনাশক, ধর্মপথে নারী হয় বিষম কণ্টক। নারী হতে আত্মতত্ত্ব পরাতত্ত্ব নাশ, নারী হতে মোক্ষ বাঞ্ছা পায় যে বিনাশ। দুর্বুদ্ধি জাগায় নারী সুবুদ্ধি নাশিয়া, ভোগে লুব্ধ করে প্রাণ বিষয়েচ্ছা দিয়া। হে নাথ হে ভগবান কর বরদান, গৃহিণী গহনে মোর নাহি চাহে প্রাণ। ভক্ত বাঞ্ছা কল্পতরু অন্ন নাহি আস, তব দাস্য কার্যে মম চির অভিলাষ। তব নাম জপ তপ প্রার্থনা আমার, শ্রীপদ সেবায় মোরে দাও অধিকার। স্বপ্ন জাগরণে যেন আমি পঞ্চমুখে, তোমার পবিত্র নাম গাহি মন সুখে। কোটি কল্প ধরি যেন এ চিত্ত আমার, শ্যামরূপ ধ্যানে মগ্ন থাকে অনিবার। বিষয়ের ভোগে যেন বাসনা না হয়, পূজাস্তব যোগ তপে চিত্ত যেন রয়। হরি নাম কীর্তনেতে মগ্ন রহে মন, ইহা ভিন্ন সুখী আমি না হব কখন। এতএব ভগবান ত্রিলোকের স্বামী,
প্রকৃতি গহনে হই অসমর্থ আমি। হইবে তপেতে বিঘ্ন যাহে সুনিশ্চয়, কেন সে আদেশ কর ওহে দয়াময়। স্মরণ কীর্তন নাম গুণের শ্রবণ, অর্চন বন্দন স্তব আত্মসমর্পণ। পদসেবা নিত্য নিত্য প্রসাদ ভোজন, নববিধা ভক্তি মোরে করুণ অর্পণ। ছয় প্রকারের মুক্তি সিদ্ধি অষ্টাদেশ, ঐশ্বর্যের অষ্টরূপ দান কীর্তি যশ। ধর্মকার্য তীর্থযাত্রা দেবতা পূজন, সপ্তদ্বীপ প্রদক্ষিণ দেবতা দর্শন। ব্রহ্মত্র রুদ্রত্ব আর বিষ্ণুত্বের পদ, ইহা হতে শ্রেষ্ঠ হয় যেসব সম্পদ। তোমার ভকতি হতে হীন তারা হয়, ভকতির ষোড়শাংশ তাহারা তো নয়। তব প্রতি ভক্তি বসে যে আনন্দ পায়, সে আনন্দ সেই সুখ কিছুতেই নাই। নাহিক বাসনা মম নারী সহবাসে, দেবতা অধম যেবা মত্ত সেই রসে। এতএব সেই আজ্ঞা না করো আমায়, ভিক্ষা মাগি যুক্ত করে আমি তব পায়। এতেক বচন হরি শুনি শিব মুখে, সনাতন ভগবান হাসিলেন সুখে। যোগী গুরু মহেশ্বরে কহে ভগবান, তৃপ্তিকর মহাবাক্য অমৃত সমান। সর্বেশ্বর মহাদেবে কহিলেন হরি, মম সেবা করো তুমি কোটি কল্প ধরি। সতত রহিব আমি তোমার অন্তরে, হবে তুমি মহাসুখী বিশ্বের মাঝারে। সিদ্ধযোগী জ্ঞানী তুমি তপস্বী মহান, সুরেশ্বর বৈষ্ণব ও দেবের প্রধান। অমরত্ব প্রাপ্ত হও দিনু এই বর, সর্বজ্ঞতা লাভ কর হে ভোলা শঙ্কর। অগণন ব্রহ্মাদির দেখিবে পতন, জ্ঞানেতে যে যশে হই আমারই মতন। মম তুল্য হোক তব বয়স প্রতাপ, শ্রেষ্ঠ ভক্ত হও মম নির্মল নিষ্পাপ। তুমি মোর প্রিয় বন্ধু প্রাণ হতে প্রিয়, আত্মার স্বরূপ তুমি আত্মার আত্মীয়। যেজন দুর্বুদ্ধি বসে নিন্দিবে তোমায়, কদাচন নাহি তার মুক্তির উপায়। তার প্রতি বিমুখ যে হব অনুক্ষণ, কৃপাদৃষ্টি তার দিকে নারবে কখন। যতদিন চণ্ড সূর্য বিদ্যমান রবে, কালসূত্রে পরিজ তার বহু ক্লেশ হবে। তোমার কারণে হয় দুর্গার জনম, এখন আমার বাক্য করহ শ্রবণ। শত কোটি কল্প পরে নাহিক সংশয়, শিবাকে গ্রহণ তুমি করিবে নিশ্চয়। যাহা যাহা বলিয়াছ করিনু পালন, আমার অব্যর্থ বাক্য পালহ এক্ষণ। তোমাতে আমাতে আর ভেদ কিছু নাই, তব বাক্য মম বাক্য এক সর্বঠাই। হে শম্ভু প্রকৃতি সাথে সহস্র বৎসর, সিংহার সম্ভোগ সুখে থাকো নিরন্তর। কেবল তপস্বী নহ পরম ঈশ্বর, আমার সমান তুমি অজয় অমর। ইচ্ছাময় নিজে তিনি সকল সময়, প্রয়োজন বসে তারে যোগী হতে হয়। দ্বার গহনের কথা কহিয়াছ যাহা, আরও কিছু কহি আমি শুনো তুমি তাহা। পতিব্রতা সতী সদা যাহার আগারে, তার সম সখী কেবা এ বিশ্ব মাঝারে। মহাবংশে জন্ম যার, কুলধর্ম জানে, কুলজা বলিয়া তারে সর্বজন মানে। সে কুল পালিকা পত্নী পতিব্রতা সতী, পতি তার বন্ধু মিত্র পতিমাত্র গতি। পতি তার রক্ষাকর্তা পতি দেবতা, পতি ভিন্ন নাহি কিছু জানে পতিব্রতা। যদ্যপি দুশ্শীল পতি ভাগ্য বশে হয়, তবু সতী তার প্রতি অনুরক্তা রয়। যেই জন সতী সহ লভে সন্মিলন, অপার আনন্দে সেই হয় নিমগন। ধনী কি দরিদ্র হোক পূর্ণাত্মা বা পাপী,
পতি ভিন্ন অন্য চিন্তা করে না কদাপি। পতির সেবায় রত পতি তার ধ্যান, ত্রিভুবনে নাহি কেহ পতির সমান। অসাধু কুলেতে জন্মে যেসব অসতী, অন্ন ভোগা হয় ভুঞ্জে অশেষ দুর্গতি। পতির নিন্দায় কাল কাটায় সতত, উভাব চিন্তন করে কুকর্মেতে রত। আমা হতে শ্রেষ্ঠ যেবা হেরে পতিবরে, গোলকে অনন্তকাল বাস সেই করে। প্রতিসহ সেই সতী কোটিকল্প ধরে, গোলকে বিরাজ করে মহাহর্ষ ভরে। অবশেষে সেই সতী আমার কৃপায়, বৈষ্ণবী প্রকৃতি কিংবা শৈবীতে মিলায়। হে মহেশ, সংসারের সুখের কারণ, মম আজ্ঞা প্রকৃতিরে করহ গ্রহণ। ভগবতী দুর্গা দেবী সতীর প্রধান, বৈষ্ণব প্রধানায়িনী সোনমতিমান। মহাসুখদয় হবে ইহার মিলনে, সংশয় না কর ইথে মম সন্নিধানে। গৃহিণী করিয়া তারে লহসুল পানি, পাইবে পরম সুখ অন্তরেতে জানি। মহাসাধু সেই চন জানিবে ধরায়, যেই লয় তার নাম কহিনু তোমায়। এতএব মোর বাক্যে নাহি করওয়ান, স্বেচ্ছামত বর্তমা করিব প্রদান। তীর্থস্থানে যেই গড়ে তীর্থ মৃত্তিকাতে, প্রকৃতির যৌনি চিহ্ন তব লিঙ্গ সাথে। যেজন সহস্রবার পঞ্চ উপচারে, ইন্দ্রিয় সংযম করি পুজিব তোমারে। কোটি কল্পকাল ধরি সেই ভক্ত প্রাণ, মোর সাথে গোলকেতে রবে বিদ্যমান। লক্ষ শিবলিঙ্গ পূজা করে যেই জন, গোলক হইতে তার না হয় পতন। মৃত্তিকা গোময় কিংবা ভস্মাদি দিয়া, যে পূজে শিবের লিঙ্গ নির্মাণ করিয়া। অযুত কল্পের তরে স্বর্গবাসী হয়, সম্রাট হইয়া পরে মহাসুখে রয়। শিবলিঙ্গা পূজা করি জ্ঞানী সাধু হয়, অনন্তর মুক্তি তার হইবে নিশ্চয়। অতীর্থে কোথাও যদি শিবলিঙ্গ থাকে, সর্বজন তীর্থস্থান কহিবে তাহাকে। দুরাত্মা পাপাত্মা যদি মরে সেই স্থানে, মুক্তিলোভী যাবে তারা শিবলোক পানে। মহাদেব মহাদেব বলে যেই জন, তাহার পশ্চাতে আমি করিব গমন। মৃত্যুকালে যেই জন শিবধ্বনি করে, কোটি জন্মার্জিত পাপ দূরে যায় সরে। শোকে দুঃখে যেই করে শিব উচ্চারণ, সকল মঙ্গল তার হবে সেই ক্ষণ। শ্রী শব্দে নাসিবে পাপ ব মুক্তিদায়ক, সুমঙ্গল শব্দ শিব পাপ বিনাশক। প্রতি শব্দে যেই জন শিব নাম করে, যত পাপ আছে তার দূরে যায় সরে। তব নাম যেই জন করে উচ্চারণ, তার যত ক্লেশ যাবে শোনো পঞ্চানন। মৃত্যুকালে যদি কেহ তোমারে স্মরয়ে, সেই জন ঠাঁই পাবে কৈলাস আলয়ে। এতেক বলিয়া প্রভু দেব মহেশ্বরে, মধুর বচনে তবে কহেন দুর্গারে। কিছুদিন কর তুমি গোলকে বসতি, কালক্রমে শিব তব হইবেন পতি। রমণী রতন তুমি পতিব্রতা সতী, মহেশ্বর কণ্ঠহার তুমি ভাগ ভগবতী। তোমার উপমা নাহি এ ভবমণ্ডলে, তোমারে লঙ্ঘিতে নারে কেহ ছলে বলে। অবশেষে দেবতার তেজপুঞ্জ হতে, দৈত্য সংহারিতে তুমি জন্মিবে জগতে। কল্প শেষে সত্যযুগ হইলে উদয়, পুনশ্চ জন্মিবে তুমি দক্ষের আলয়। সত্যযুগে হবে তুমি দক্ষের নন্দিনী, হে সতী হইবে পরে শম্ভুর গৃহিণী। দক্ষ যজ্ঞে স্বামী নিন্দা শুনিয় তৎপর, হেলায় তেজিবে তুমি নিজ কলেবর। মেনকা গর্ভেতে পুনঃ জন্মিবরাননে, পার্বতী নামেতে খ্যাতা হইবে ভুবনে। শঙ্করের পত্নী তুমি হয়ে আরবার, তা শোনে সহস্র বর্ষ করিবে বিহার।
পরিণামে শিব শিবা মিলি দুইজন, হরগৌরী রূপ দোহে করিবে ধারণ। যতবার যত রূপে জনম লভিবে, প্রতিরূপে প্রতিবারে পঞ্চাননে পাবে। কিবা রক্ষ কিবা যক্ষ সুরাসুরগণ, সতত সকলে তোমা করিবে পূজন। শারদীয় মহাপূজা হবে প্রচলন, পূজিবে তোমারে দেবী সমগ্র ভুবন। প্রতি স্থানে প্রতি গ্রামে বিভিন্ন নামেতে, পূজিতা হইতে হইবে দেবী দেবতা রূপেতে। শিবকৃত নানা তন্ত্র পূজাবিধি হবে, স্তব ও কবচমালা বিধানেতে রবে। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল, লাভ করি ধন্য হবে তব ভক্ত দল। পুণ্য ভারতের ক্ষেত্রে তোমারে ভজিলে, কীর্তি যশ ধর্ম আদি সহজেই মিলে। কামবীজ সাথে পরে কৃষ্ণ ভগবান, একাদশাক্ষর মন্ত্র করিলেন দান। অনুকম্পা বসে তিনি ভক্তের কারণ, ভক্ত উপযোগী ধ্যান করিলা বচন। শ্রীমায়া ও কামবীজ যুক্ত দশাক্ষর, মহামন্ত্র দান করে পরম ঈশ্বর। সৃজনকারিণী শক্তি সিদ্ধি তত্ত্ব জ্ঞান, সর্বশক্তিমান কৃষ্ণ করিলেন দান। স্তব ও কবচ সহ ত্রয়োদশাক্ষরে, মন্ত্র দিলা নারায়ণে আর মহেশ্বরী। মন্ত্রকাম ধর্ম কামদেব বায়ু কুবের বহ্নিরে, মন্ত্রজ্ঞান দান করে ভগবান ধীরে। বিধিরে ডাকিয়া পরে কহিলেন তাই, সৃষ্টিতরে বিধাতার নিয়ম ইহাই। ভগবান কহিলেন আমার ইচ্ছায়, সহস্র বৎসর রহ মোর তপস্যায়। অনন্তর মহাভাগ তপস্যার শেষে, সৃষ্টি কার্যে রত থাকো আমার আদেশে। কৃষ্ণের আদেশ পেয়ে ব্রহ্মা পদ্মাসন, প্রণমিয়া নিজ কার্যে করেন গমন। দেব যত ছিল তারা কৃষ্ণের আদেশে, সকলে চলিল স্বীয় কর্মের উদ্দেশ্যে। ব্রহ্মারে শ্রী ভগবান মাল্য করি দান, গোপীশনে বৃন্দাবনে করিলা স্পস্থান। শ্রী ব্রহ্ম বৈবর্ত কথা অমৃত মধুর, যেবা শোনে তার হয় সর্বপাপ দূর। এক মনে যদি কেহ অধ্যয়ন করে, কোনো পাপ নাহি স্পর্শে দেবতার বরে। পুরাণের কথা শোনো 6 অধ্যায়, দেবসুত শোনে গীত রচে উপাধ্যায়। শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণে 6ষ্ঠ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।